ওই তোর মাছ এদিকে দিয়েছে সেটাতে সেটাতে না খালি উপরে করা কে লেগা ক্যামেরা দিয়ে রাখতেছি, কোনো মাছ যদি কোনো জায়গায় থেকে যায় তো আবার এক সপ্তাহ পরে অন্য বাইরে দিয়ে যায়। মানুষ নামবো না হ্যালো হ্যাঁ ওটা নিচে নামছে রে মাছ কতবার মানে চার ভাগে রাখ আরে এই ভাগ হচ্ছে আবার একবার দৌড়া এই ভিডিও পাস দাবি আমার নামই নাই আমরা পরে নাম মই না আপনি আচ্ছা ঠিক আছে নতুন বেগি পাইছো না আপনার পায় কি অবস্থা নতুন মাটি বেগি বুঝছো আচ্ছা দি করলাম আচ্ছা রইছে ও এটা মাছ ধরে ভালো ভালো নাই মাশাআল্লাহ নাই দেখো ভালো লাগাছি না এবার তো ভালো বাইরে কোন মাছ তুলে ঢেলে দিছো গতবার যে ফাললা একটা দেই মনে কর টাইট গরম ফোন না আল্লাহর মতো মাছ যেমন তেমন মাছ কি আমার বড় মাছ সব ধরে উঠে থাকে আরে মাছ নাই তো একবার ওরি ধরি না তো ধরি না গতবার যে মাছ পেছ না এবার গতবার যে শিং মাছ আর যে কই মাছ পাওয়া গেছে মাছ সব মিলা মাছ এবার এমন এমন একবার পানি উড়ানো মাছ সব বাইরে আছে গা নির্মাণ দরকার ছিল আগে আগে দুই লট কিনা খাওয়ানো পোষাইছে সব দেশি মাছ খাওয়ানো এটা থাকলে আজ দেশি মাছ খাওয়াই বসে বাইক করা ভালো কিনা না খাই তো খাই কিন্তু বিরক্ত করে আলাজনকে ছোটটা কি কি দোকান একবারে খেয়া যায় নেক্সট টাইম পাইকারি হ্যাঁ বুঝা পাইকারি দোকান সামদানের দোকান আড়াই ক্যারেট করে কই মাছই বেশি ওই একটা মাছ ওই যে নামতাছে আস্তে আস্তে ওই যে এটা গাওয়াটি কি মোরা নেম করে ব্যাগে আলি আছে মুক্তি সাহেব রাইতে আয়না দেখে মাছ ঘুম করে লাইছি আমি এই কাটার বয়ান আমি 3 বছর চলবো কাটা গাইছে এই দেখে কাটা তো দিকে কাটা খাই উঠছে বল কি রে এটা পুরো ফুলার কাম কা হেতুন রতন বে ফজর ইয়া রাজু বে কই দরবো রতন বে কমপক্ষে 10 টাকা কাটা খাইছে কার কাছে কয়ও নাই কতবার জানো আপনা ভাইরাল হই যাবে কার কাছে কয় নাই আমি যেন শিং মাছ না তাতে উঠতে আইবে এটা দেখে ওকে শিং মাছ কে না না কে শিং মাছ তো উড়ালে আছে ওই সাপ বাইরে মারছে তো একটা তাতে দরিয়াবেন এই মাছ ধরে রাতে যাওন দেব না না মন খারাপ এই তো যাইছে দাওয়াত না খায় আমরা দরকার মুছে যে 200 টাকা খরচ করব অটোবার আমার খাওয়া তো মানে কি উদো দি কত শখ রে আমরা বিয়ার অনুষ্ঠান করতে ডরাইতাছি জীবনে একবার শিং কোন শিংই রাখবি না ব্যাগ উঠাই লাবি শিংডা শিংডা আরে রিয়াদ বেদ আছে ওই পর্যন্ত গেছে
এ ভাই পাইছে মাছটা এ বড় ভাই কোনটা এই যে হাতের পিছে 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 বড় না ছোট ছোট বড় লাম ছোট দি আপনি ছেড়ে কোন কো কেন আরে যে পিছে পাউডার হাতের ডাইন এটা এটার লগেরটা ওকা সিংটা থাক এই যেটা না ছোটটাই বুঝছ আরে ভাই এটা না পারি দি এক কাম করে একটা কথা বলি আমি কই এনে একটা ছোট কথা বলি গদা করো গদার মিদে আইব ফসল ভাই কইলাম আমি ঠিক আছে হ্যাঁ গদা করো পানি না থাকলে মাছের ই বুঝতে পারবা না কোনটায় মাছ আছে ঠিক আছে পাকনামি করে জালটা দাও নাই কে না করছিলাম না আমি ইয়ামিনের মিনিমাম 10 দিন ফোন দিছি নেট দা ঘেরাও দিতে স্রোতে বিলে জাল বাবাইলে যাবো গা এখন কথা এনে এনে বাঁধে এনে এনে ভাই সিংয়ের লগ অন্য কিছু রাখো না সিংয়ে কোটায় ব্যাক মেরা লাগবে এটাকে ঢুকাও এটাকে সিংড়া মেলা কই পড়ে না এটাকে কই তো করে না 2.5 ক্যারেট কই খাইছি কতবার 2 ক্যারেটে কি ব্যাপার না এবার টাকি বেশি এটা কই ওবার সিংহে উবার তার মানে সিংহার বেশি পান নাই নাকি এটাকে সিংহে ওইবার ধরতেই পারি নাই মানে কইয়ের ধইরা ওরা নিয়েছি গেছে সিংহে যে এই কোনাদা ছিল অনেক এই গদাগিলির ধরা হয় না এবার সিংহে বসাই দিব সিং মাছের মুগুন এটাকে এটাকে টাকি মাছ তাতে সামনে আছে কোনায় মেরে যেতে পারে গাওয়াটা দি কিটা কি গাওয়াটা কি সত্যনটাই গেল কই হ্যাঁ গাওয়াটা কি গিয়ে সত্যনটাই কি তাকে তো ডাকি আগে দেখতে হবে টাকি মাছ একটু শিউর মোটা মোটা বুঝ না হলুদ তো মানে তো বয়সই পায় না মাছে বছরটা ধরে এলায় বাড়ির ঘর তো গুছাবে খেলায় মাছ গুইসা বাইব করতে না গুইসা বাসেনি দেশ আগে যে আপনার লাগবে ভাই হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে যে বড় বড় গুইসাপ দেখছি আগে মানে একজন মানুষ আনাম গিলা খেলে তারপর এই বড় ভাই আমগো ভাই কয়টা লাগবে আপনার আমাকে ভাই দিতে আছে অনেকটা আমাকে সমান হইবো। একটা না 20 এই যে কালা এই মোটা একদিন এমবে যাইতেছে এই করি গাছের আগে আমার বাড়িতে গুছে আছে অনেক একবার একটু মারলো মহিলা পোলা মানে লেজের মধ্যে দড়ি লাগাই ঘুরলো ঘুরে আমি শোল মাছ মনে করে কূপ দিছি